যে শিল্পীর কনসার্ট ঘোষণা করা মাত্র একটা গোটা প্রজন্ম উদ্বেল হয়ে পড়ে, সেই মানুষটি যে ঠিক কতটা জনপ্রিয়, কতটা ভালোবাসার মানুষ, তা ভাষায় প্রকাশ করা যায় না। অনেক শিল্পী জনপ্রিয়তা পান, তবে কেকের জনপ্রিয়তা যেন ছুঁতে পেরেছিল অনেকগুলো প্রজন্মকে। তাই অগণন সঙ্গীতপ্রেমী মেনে নিতে পারছে না তাঁর আকস্মিক চলে যাওয়া। এই জনপ্রিয়তা অবশ্য একদিনে পাননি কেকে, অনেক স্ট্রাগল করেই ছুঁতে পেরেছিলেন শ্রোতার হৃদয়ে। আসুন শুনে নি তাঁর জীবন সংগ্রামের কিছু অজানা গল্প। আপনি শুনছেন সংবাদ প্রতিদিন শোনো। ছিল না সঙ্গীতের কোনো প্রথাগত তালিম, ছিল না মিউজিক ইন্ডাস্ট্রিতে তথাকথিত কোনো গডফাদার, ছিল বলতে শুধু মনের অদম্য ইচ্ছে আর ভগবান প্রদত্ত কণ্ঠস্বর। কেকের জীবনের শুরুটাও ছিল আর পাঁচটা সাধারণ ছেলের মতোই। কলেজে পড়াকালীন প্রধান গায়ক হিসেবে যোগ দিয়েছিলেন হরাইজন নামের একটি ব্যান্ডে। লক্ষ্য একটাই, নিজেদের সেরাটা দিয়ে উৎকর্ষের শীর্ষ ছোঁয়া। সতীর্থ গৌতম চিকারমানে সেই সব দিনের স্মৃতিচারণায় বলেছেন, একসময় তাঁরা বিভিন্ন কলেজের ফেস্টে যাওয়ার জন্য মুখিয়ে থাকতেন। উদ্দেশ্য ছিল সেখানে প্রতিযোগিতায় জিতে কিছু টাকা রোজগার করা। একবার সিরি ফোর্টস অডিটোরিয়ামে অনুষ্ঠান করে কেকে আর তার ব্যান্ড পেয়েছিল 5,000 টাকা। সেকালে তার মূল্য ছিল অনেক। এই অর্থ পেয়ে নিজেদের তাই যেন রাজা ভাবতেন তাঁরা। সেই শুরুর মাইলস্টোন থেকে জনপ্রিয়তার চূড়ান্ত ডেস্টিনেশনে পৌঁছানোর জার্নিটা অবশ্য সহজ ছিল না। নেপথ্যে থেকে গিয়েছে অনেক ঘাম আর শ্রমের গল্প। জীবনের শুরুর এই সময়টায় কেকে সম্মুখীন হয়েছিলেন বেশ কঠিন পরিস্থিতির। অর্থের প্রয়োজনে একসময় বিক্রি করে দিতে হয়েছিল নিজের টাইপরাইটারটিকেও। ততদিনে শুধু গান গাইবেন বলেই কেকে ছেড়ে দিয়েছিলেন সেলসের চাকরি। কিন্তু গান গাইব বললেই তো আর গাওয়া যায় না। বহু আকাঙ্ক্ষিত সুযোগ সহজে করায়ত্ত হয় না। গানের নেশায় পাগল হয়ে একসময় কেকে শুরু করেছিলেন বিভিন্ন হোটেলে গান গাওয়া, কিন্তু বারবার আক্ষেপ করে বলতেন এই পরিবেশ তার মোটেই ভালো লাগে না। মানুষ তার গান শুনছেন খেতে খেতে কিংবা পান করার সময়। গানের প্রতি এই ধরনের মনোভাব একেবারেই পছন্দ ছিল না তার। তবু উপায় না দেখে সেই কাজও করতে হয়েছিল কেকে। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সেসবও ছেড়ে ছুড়ে কেকে রওনা দিয়েছিলেন স্বপ্ন নগরী মুম্বাইয়ের উদ্দেশ্যে। বাণিজ্যিক সঙ্গীতের জগতে পা দিয়েছিলেন লুইস ব্যাংকস, রঞ্জিত বারোট ও লেসলি লুইসের হাত ধরে। এরপর ডাক পান ইউটিভির পক্ষ থেকে এবং সেখানেই শুরু করেন জিঙ্গল গাওয়া। 11টিরও বেশি ভাষায় প্রায় 3,500 জিঙ্গল গেয়েছেন কেকে। পরবর্তীকালে কাজ করেছেন আদি বর্মন, এ.আর রহমান সহ প্রায় সব বিখ্যাত সঙ্গীত পরিচালকদের সঙ্গে। মাচিস ছবির সেই বিখ্যাত ছোড়ায় হাম এর শুরুর অংশে কেকের কণ্ঠ মাতিয়ে দিয়েছিল সঙ্গীত অনুরাগীদের। কেকে ক্রমে হয়ে উঠেছিলেন কয়েক প্রজন্মের সঙ্গীতের নিজস্ব ভাষা। জীবনের শেষ দিনেও গানে গানেই মাতিয়ে রাখলেন তার অনুরাগীদের। একজন সার্থক শিল্পীর যে ভূমিকা, শেষ নিঃশ্বাস পর্যন্ত কেকে তাই পালন করেছিলেন নিষ্ঠভাবে। আর তাই আগামীতেও সঙ্গীত প্রেমীরা মনে রাখবেন তাকে, তার গানকে, মনে রাখবেন একজন সত্যিকার সুরসাধককে। শুনতে থাকুন সংবাদ প্রতিদিন শোনো।